জন এফ কেনেডি তার মানে তার যখন শপথ গ্রহণ তাতে রবার্ট ফ্রস্টকে নিয়ে গিয়েছিলেন এবং রবার্ট ফ্রস্ট কবিতা পাঠ করেছিলেন, যার যার লেখা কবিতার লাইন আমরা সকলেই জানি, জওহরলাল নেহরুর ডেস্কের কাঁচের টেবিলের তলায় তার হাতে লেখা ছিল, দ্য উডস আর লাভলি ডার্ক অ্যান্ড ডিপ বাট আই হ্যাভ প্রমিসেস টু কিপ অ্যান্ড মাইলস টু গো বিফোর আই স্লিপ অ্যান্ড মাইলস টু গো বিফোর আই স্লিপ রবার্ট ফ্রস্টের লেখা। একদিন জানেন কলকাতার একটা পথে যেতে যেতে একটা বাসের পেছনে দেখলাম এই লাইনগুলো লেখা, আশ্চর্য। একদিন প্রাইভেট বাসের মালিক তিনি লিখিয়েছেন এবং রবার্ট ফ্রস্টের আর একটা কবিতার একটা লাইন ছিল, আই হ্যাড এ লাভার্স কোয়ারেল উইথ দ্য ওয়ার্ল্ড, দ্যাটস হাউ আই ফিল মোস্টলি দিস ডেজ, যে এই মৈত্রী এই মনান্তর, আই হ্যাড এ লাভার্স কোয়ারেল উইথ দিস উইথ দ্য ওয়ার্ল্ড, এছাড়া কিছু না। And কাজে আমি যখনই কাউকে ঠেস দিয়ে কথা বললে জানবেন যে পেছনে একটা গভীর প্রেম রয়েছে কোথাও। জার্মানরা একটা কথা বলেন, খুব যখন রাগারাগি হয় না, স্বামী স্ত্রীতে খুব রাগারাগি হচ্ছে, বন্ধুতে বন্ধুতে কে হচ্ছে কে দেয় কতদিন ধরে বলে যে এরকম করবি না, এসব যখন হচ্ছে তখন রসিক জার্মানরা বলেন, ডাস মুস লিব সাইন দ্যাট মাস্ট বি লাভ, এটা নিশ্চয়ই ভালোবাসা, ভালোবাসা না হলে এরকম হতো না। এবং আমার ভালোবাসার টানে আমি কেয়াথালার ওই বাড়িটাতে আবার চলে গেলাম এবং 20 বছর পর আমি নজরুল মঞ্চে অনুষ্ঠান করছি, এর পরের 20 বছর পর আর আমি থাকবই না বোধ হয়, না থাকলেও এরমভাবে গান গাইতে আর বাজাতে পারবো বলে আমার মনে হয় না। এই গানটা আমায় উৎপলা সেন নিজে শিখিয়ে দিয়েছিলেন প্রতিটি নুয়ান্স, এবং বিশ্বাস করুন আমি অনেক গুণীর কাছে গান শেখার সুযোগ পেয়েছি, উৎপলা সেনের মতো এরকম টিচার পাইনি যিনি প্রতিটি জায়গায় বলতেন এই বুঝলি সমান এইভাবে গা এইভাবে। সম্ভবত এটি নচিকেতা ঘোষের সুর, খুব জোরে পদবিটা বলতে হয়, একটা মুশকিল। আকাশেছে ওই কাজল মেঘে, সে মেঘ ছড়ালো যে গো আমার মনে, তুমি তার কিছু কি গো জেনেছ, কিছু জেনেছ। আকাশেছে ওই কাজল মেঘে, সে মেঘ ছড়ালো যে গো আমার মনে, তুমি তার কিছু কি গো জেনেছ, কিছু জেনেছ। সাথে বোধহয় ছিল আশা গলি চাইনি তো হারাতে, তবু যে হারায় গেল কোন গহনে, তুমি তার কিছু কি গো জেনেছ। আকাশেছে ওই কাজল মেঘে, ঝড় ঝড় বাদলের ধারাতে, বয়স হলে হয় কি কলি চুন পড়ে, কলি চুন পড়লে এই ফ্লোরোসেন্ট আলোর মতন হয়, এই মনে পড়ে গেল। ঝড় ঝড় বাদলের ধারাতে,
আশাগুলি চাইনি তো হারাতে, তবু যে হারায় গেল কোন গহনে, তুমি তার কিছু কি গো জেনেছ? আকাশেছে ওই কাজল মেঘে, পথেরও দুধারে ছিল ফুলেরও মেলা, ছিল আলো ছিল হাসি গান। কখন নিভেছে আলো ঝরে গেছে ফুল, ফাগুনের হলো অবসান। এরকম সুর করতে নেই, বুঝলেন, এরকম সুর করতে নেই। আমরা কি দুর্ভাগ্য, আমাদের কি হতভাগা আমরা। আমরা বাঙালিরা কোনোদিন জানতেই পারলাম না। আমি বাংলার কৃষকদের কথা বলছি না, তেলিদের কথা বলছি না, কামারদের কথা বলছি না, কায়িক শ্রম যারা দেন তাদের কথা বলছি না। আমরা মধ্যবিত্ত বাংলার হিন্দু মুসলমান খ্রিস্টান নাস্তিক, নিজেদের যারা খুব উস্তাদ মনে করি, খুব সংস্কৃতি সম্পন্ন মনে করি, আমরা কোনোদিন জানতেও পারলাম না বাংলার সুরকাররা কী অসাধ্য সাধন করেছেন। পৃথিবীতে কোনো দেশে কেউ পারেনি এটা, আমাদের কোনো গর্ব নেই। অথবা আছে, তাই আধুনিক বাংলা গান শোনার জন্য প্রেক্ষাগৃহ পূর্ণ হয়। পথেরও দুধারে ছিল ফুলেরও মেলা, ছিল আলো ছিল হাসি গান। কখন নিভেছে আলো ঝরে গেছে ফুল, ফাগুনের হলো অবসান। বারে বারে কাছে তাও এসেছি, তারে কাছে আঁখি জলে ভেসেছি। এ ব্যথা লুকোতে চাই কত গোপনে, তুমি তার কিছু কি গো জেনেছ? আকাশেছে ওই কাজল মেঘে, সে মেঘ ছড়ালো যে গো আমার মনে, তুমি তার কিছু কি গো জেনেছ? কিছু জেনেছ? ওর তো গান শোনা নয়, ওর তো আড্ডা হয়, একটা টোটাল রিভিলেশন হয় ভেতর থেকে বাইরে থেকে সব কিছু মিলিয়ে, পুরনো নতুন সব নিয়ে। আর কমেন্টগুলো তো ভাবাই যায় না। আই এম হিজ ফ্যান। গ্যালারিতে বসে গ্যালিলিও, গ্যালারিতে বসে নিউটন, দেখছেন রিলের সিকারা তুলে নিল কাদের বেটন,